জম্মু কাশ্মীর উপত্যকার আরও এক অনবদ্য সৌন্দর্যময় স্থান হল সিনথন টপ। 12,500 ফুট উচ্চতায় অবস্থিত এই মাউন্টেন পাসটিকে কাশ্মীরের গোল্ডেন ক্রাউন বলা হয়। সারা বছরই এটি বরফে আবৃত থাকে। এই স্থান থেকে জম্মু কাশ্মীর 360 ডিগ্রি ভিউতে জম্মু কাশ্মীর দুটো সাব ডিভিশনই দেখতে পাওয়া যায়। সিনথন টপে সারা বছরই ফ্রেশ স্নোফল হচ্ছে বলে এই স্থানটি ক্রমশ জম্মু কাশ্মীরের মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিচ্ছে। এটা হলো পহেলগাঁওয়ের লিডার নদী, যার স্ফটিক স্বচ্ছ নীল জল একসময় সকলের মনে দাগ কাটত। এখন সেই নদী ক্রমশ ক্ষীণ স্রোত, জলের অভাবে হয়ে পড়েছে স্রোতহীন। অপরূপ সুন্দর এই লিডার নদীর দুপাশে ক্রমশ গড়ে উঠছে ছোট বড় নানা ধরনের হোটেল, বাণিজ্যিক আবাস। এর ফলে বনভূমি হ্রাস পেয়ে লিডার নদীর সৌন্দর্য হারাচ্ছে। লিডার নদী তার অপূর্ব প্রাকৃতিক গালিচায় ভরা তটভূমি হারিয়ে ফেলছে। মাঝে মাঝে ছোট ছোট গর্তে জল জমে বরফ হয়ে আছে, কিন্তু স্নোফল না হওয়ায় এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য বিপর্যয়ের মুখে। কঙ্কালসার হয়ে আছে গাছগুলো, জলের অভাব স্পষ্টই প্রতীয়মান। এগিয়ে চললাম পহেলগাঁও ছাড়িয়ে, অনন্তনাগ ছাড়িয়ে 108 কিলোমিটার দূরে 12,500 ফুট উচ্চতায় সিনথন টপে। চন্দ্র সূর্য গ্রহ তারা অন্যান্য বছর এই রাস্তা বরফ ঢাকা থাকে। এখানে শীতকালে যাওয়া এক প্রকার অসাধ্য কাজ, এমনকি গ্রীষ্মকালে এই জায়গাগুলোতেও খুব সাবধানে যেতে হয়। দেখো, রাস্তার ধারে ধারে যেসব জায়গায় কোনো একটু জলের সোর্স পেয়েছে সেখানে বরফ জমে আছে। এছাড়া আপেল বাগানগুলোর অবস্থা দেখো, একদম পাতা ছাড়া হয়ে আছে, কঙ্কালসার অবস্থা, জলের অভাব স্পষ্টতই দেখা যাচ্ছে একটা মরুভূমিতে পরিণত হয়েছে। ক্রমশ উপরে উঠতে কিন্তু দেওদার, পাইন, এ সমস্ত গাছগুলো চোখে পড়লো। এই গাছগুলো কিন্তু জলের অভাবেও সবুজ থাকে। ক্রমশ ধীরে ধীরে আমরা পাহাড়ের ওপর উঠতে থাকলাম 12,500 ফুট উচ্চতার দিকে। যেতে যেতেই পথের ধারে দেখা মিলল বরফের। এখানে স্নোফল হতে শুরু করেছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আর -5 ডিগ্রি টেম্পারেচার। পাইন গাছের মধ্য দিয়ে এই বরফ ঘেরা রাস্তায় আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম এই পাশের দিকে, বা সিনথন টপ একটা পাহাড়ি পাস। দেখতেই পাচ্ছ, বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখতে পাচ্ছি অনেকটা উঠে গেছি। এখান থেকে জম্মু কাশ্মীর দুটো সাব ডিভিশনকেই দেখা যায় 360 ডিগ্রি ভিউতে। এটা হলো সিনথন টপ। এখানে সারা বছর স্নোফল হয় এবং ঝুরঝুরে সুন্দর বরফ। দূর থেকে মাউন্টেন রেঞ্জ দেখা যাচ্ছে, হিমালয়ান মাউন্টেন রেঞ্জ। এই সিনথন টপে যাওয়ার আদর্শ সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস। জেনারেলি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এখানে যাওয়াই যায় না। এত বরফ পড়ে সমস্ত রোড ব্লক হয়ে যায়, এখানে যাওয়াই যায় না। কিন্তু এই বছর জেনারেলি কাশ্মীর ভ্যালিতে নিচের দিকে বরফ একদমই পড়েনি। 40 বছর পরে এমন ঘটনা হয়েছে। তাই এবারে জানুয়ারিতে সিনথন টপে যাওয়া গেল। স্থানীয় মানুষজন বলছেন যে এবছরই প্রথম নাকি জানুয়ারি মাসে এইভাবে সিনথন টপে যাওয়া গেল। দেখছো, টপের ওপর ভিউটা দেখাচ্ছি। এখানে দেখো সমস্ত ঝুরঝুরে বরফ পড়ে আছে। এই বরফগুলো নেচার হচ্ছে খুব হালকা, একদম স্বচ্ছ, স্ফটিক স্বচ্ছ, মনে হবে যেন নুনের মতো সাদা, ধবধবে সাদা স্ফটিকের মতো। এত হালকা এবং একদম ড্রাই বরফ, ড্রাই আইস, যেগুলো এক ফোঁটা জল নেই। এখানে টেম্পারেচার -10 থেকে 15। এবার আমি গ্লাভস নিয়ে ধরেছি, তো তোমার গ্লাভস আর বুঝিনি, এবং হালকা। লাইট ওয়েট, হালকা বরফ। এখান থেকে অনন্তনাগ, দাকসোম, আচ্ছাবল, শ্রীনগর যাওয়ার ডিস্টেন্স দেওয়া আছে সাইনবোর্ডে। এই স্থানে সাধারণত কোনো মানুষ বসবাস করে না। এখানে তাই স্থানীয় হোটেল বা খাবার কোনো জায়গাও নেই। এখানে নিচে থেকে গাড়িতে করে এইভাবে ম্যাগি, কাওয়া চা
দুধ চা, লিকার চা এবং কফি এই সমস্ত বা ডিম, টোস্ট এই সমস্ত ব্যবস্থা করে নিয়ে আসে, যার দাম অত্যন্ত বেশি। বরফগুলো কত হালকা, একদম তুলোর মতো, ভেজা তুলোর মতো, তাই এবং হাতে চাপ দিলে কতটা ঝুরঝুরে হয়ে যায় সেটাই আমি দেখালাম। এখানে যাওয়ার আগে পারমিশন করাতে হয় এবং এখানে 2 ঘন্টার বেশি এই স্থানে থাকার পারমিশন দেয় না, এবং আমাদের দুটোর মধ্যে এখান থেকে লিভ করতে হবে এবং নিচে যে এখান থেকে আমরা পর্চি করিয়েছিলাম, যেখান থেকে আমরা টিকিট করিয়েছিলাম, সেইখানে আমাদের দুটোর মধ্যে পৌঁছে যেতে হবে। তা আমরা এখন ফেরার পালা। ফেরার সময় আরও বেশি বরফ হয়েছে এবং সূর্যের আলো পড়েছে, তা সত্ত্বেও কিন্তু এখানে বরফ গলার কোনো ব্যাপার নেই। একদম আইসক্রিমের মতো পাহাড়গুলোর মাথাগুলো ঢেকে গেছে। দেখতে অপূর্ব দৃশ্য। সেই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা ক্রমশ নিচের দিকে চলে এলাম। তবে -10 থেকে 15 ডিগ্রি টেম্পারেচারে এত ঠান্ডা হাওয়ার মধ্যে 1 ঘন্টা কেন 20 মিনিটের বেশি থাকা খুব কষ্টকর হচ্ছিল, এবং এখানে ক্রমশ মাথা ধরে আসছিল। প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজ। তাও কিছুটা থাকা গেছে, তার কারণ হচ্ছে যে এই সানশাইন ওয়েদার খুব ভালো ছিল এবং রোদের খুব ছিল, রোদটা ছিল বলে কিছুক্ষণ থাকা গেছে, নাহলে 15-20 মিনিটের বেশি এই অঞ্চলে থাকা খুবই কষ্টকর। তবে যাদের শরীরে কোনো অসুবিধা আছে বা ঠান্ডা সহ্য করতে পারেন না, আমি তাদের সাজেশান দিই, তারা এই অঞ্চলে যদিও চান তাহলে গাড়ি থেকে নামবে না। অনেকেই দেখলাম গাড়ির মধ্যে বসেই ঘেরা গাছের মধ্যে থেকেই এই প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতিকে উপভোগ করছে। এখানে নামতে গেলে কিন্তু শরীরের ফিটনেস চাই, এবং শরীরে যদি কোনো রকম ঠান্ডা বা সর্দি লেগে থাকে তবে এখানে নামলে আরও বাড়াবাড়ি হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকে। যে সকল মানুষজন শারীরিক কারণে বা বয়সজনিত কারণে এখানে একদমই আসতে পারছেন না, তাদের জন্য শ্রদ্ধার সাথে তুলে ধরলাম এই প্রাকৃতিক দৃশ্য। নামার পথে ধারে ধারে এই পিলারগুলোর পাশে মাঝে মাঝে এরকম বরফ পড়েছে, তাই নেমে দেখলাম ব্যাপারটা কি। এখানে তলা দিয়ে যে ড্রেনেজ পাইপ যাচ্ছে, সেই পাইপ মাঝে মাঝে ফুটো হয়ে লিক করেছে এবং তার থেকে জলটা যে ছিটকে যাচ্ছে, সেই জলগুলো জমে যাচ্ছে। যেহেতু বৃষ্টি নেই, এই পাইপের ফাটা জলেতেই এইরকম বরফ তৈরি হয়ে যাচ্ছে। এরকম পাইপ লিক করেছে, ধোঁয়ার মতো স্পিডে জল জমেছে ফোয়ারার মতো, আর সেই জলগুলো ছড়িয়েই যাচ্ছে, যেখানেই পড়ছে সেখানেই বরফ হয়ে যাচ্ছে। আর গাছগুলোর অবস্থা দেখো, গাছগুলোতে কোনো জল নেই বলে বরফও জমেনি, নাহলে গাছগুলো সমস্ত বরফে ঢাকা হয়ে যেত। সূর্যিমামা ক্রমশ ঢলে পড়ছে তার বাড়ির দিকে, আর ক্রমশ টেম্পারেচার নেমে আসছে 10 থেকে 15 ডিগ্রি মাইনাসে। প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা। ক্রমশ এই স্থান ছেড়ে দ্রুত চলে যাওয়ার চেষ্টায় সবাই। আমরাও ক্রমশ এই স্থান ছেড়ে চলে গেলাম হোটেলের দিকে। তারপর গাড়ির ভেতর থেকে ক্যামেরাবন্দি করলাম এমনভাবে বরফ জমে, অর্থাৎ বরফ জমতে গেলে এরকম কন্ডিশন হওয়া দরকার, এরকম ঘন কুয়াশাচ্ছন্ন ছোট ছোট জলের কণা চাই, সেগুলো যখন এই টেম্পারেচারে আসে ধীরে ধীরে এইরকম বরফে পরিণত হয় এবং বিস্তীর্ণ অঞ্চল বরফে আবৃত হয়। এই দৃশ্য ক্যামেরাবন্দি করতে করতে আমরা ক্রমশ গাড়িতে উঠলাম। হাড় হিম করার ঠান্ডায় আর কথা বলার ক্ষমতা নেই, তাই ছবিটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। প্লিজ সাবস্ক্রাইব করো যারা এখনো সাবস্ক্রাইব করেনি। সবশেষে দেখো উইলো কাঠ বোঝাই ট্রাক, এগুলো হালকা এবং মজবুত, এগুলো দিয়ে ক্রিকেট ব্যাট তৈরি হয়। আজকের মতো এখানে শেষ করলাম। সঙ্গে থেকো, স্টে ফিট। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা।